प्रिय दशम श्रेणी छात्र छात्रीवृंद केमन आछो सबाई आशा करी तुम्हारा बासा भालो आछो एवं बराबर मत तादेक प्रदान अनलाइन क्लासगुलो नियमित देखछो एवं बासाय पढ़ाशुना भालोभावे चालिये जाच्छो। तो प्रिय शिक्षार्थीरा आज के तोमादेर एकटा नतून चैप्टार आमरा धरबो, से चैप्टारटा होच्छे ट्रांसफर्मेशन अफ सेंटेंस। ट्रांसफर्मेशन अफ सेंटेंसेर तोमादेर आज के जे पार्टटा बोझाबो सेटा होच्छे एक्टिव थेके पैसिव वयेस। तोमरा आगेओ अनेकबार वयेस करेछो, तो आज के आमि सेई वयेसटा आबार आज के देखाबो कीभावे एक्टिव थेके पैसिव करते हय। तोमरा जानो जे एक्टिव थेके पैसिव ए आइटेमटा ए चैप्टारटा तोमादेर इंग्लिश सेकेंड पेपारे आछे। तो प्रिय शिक्षार्थीरा ह्वाइट बोर्डेर दिके ताकाओ, ताकाले देखते पाबे जे एखाने तोमादेर ट्रांसफर्मेशन अफ सेंटेंस, ट्रांसफर्मेशन अफ सेंटेंस नामे एखाने एक्टिव थेके पैसिव लेखा आछे, ताई ना? एक्टिव थेके पैसिव करार नियम, एक्टिव थेके पैसिव करार नियमटा कि देखो। प्रथम हच्छे अबजेक्टके सबजेक्ट करा, अबजेक्टके सबजेक्ट करा। तारपरे तुम अबजेक्टके सबजेक्ट करार नियमटा तुम्हारा जानो, जेमन सबजेक्ट एखाने अबजेक्ट, जेमन हि थाकले करते हबे हिम, सी थाकले करते हबे हार, दे थाकले करते हबे देम। हाँ, ए सबजेक्टके अबजेक्ट करार जे कौशल। तारपर कि टेंस अनुयायी टू बी वर्ब बसाओ, तोमादेर दुई नम्बर काजटे होच्छे टेंस अनुयायी टू बी वर्ब बसानो। आमरा जानी टेंस मोड बारोटी, ताई ना? टेंस मोड कयटी? बारोटी। बारोटी टेंसर मध्ये मोट नयटी टेंसर बयस हय। तोमरा जेने थाकबे परफेक्ट कन्टिन्यूअस टेंस अर्थात प्रेजेंट परफेक्ट कन्टिन्यूअस टेंस, पास्ट परफेक्ट कन्टिन्यूअस टेंस, फ्यूचर परफेक्ट कन्टिन्यूअस टेंसर कोनो बयस हय ना। तो आमादेर नयटी टेंसर बयस हय एबं नयटी टेंसर पैसिव टू बी वर्ब जाना थाकते हय। ताहले आमरा एकटु परे आमरा जानबो टेंस अनुयायी टू बी वर्बटा कि, कोन टेंसर टू बी वर्ब कि। तारपर देखो तीन नम्बर जे काजटा वर्ब थ्री, एखाने बी थ्री माने छे वर्बेर पास्ट पार्टिसिपल फर्म, वर्बेर पास्ट पार्टिसिपल फर्म, पार्टिसिपल फर्म। एटाके आमि संक्षेपे बी थ्री लिखछि वर्ब थ्री। चार नम्बर काज कि? चार नम्बर काज हच्छे प्रिपोजिशन बाई बसाओ, एकटा प्रिपोजिशन बाई तोमादेरके बसाते हबे। अनेक समय प्रिपोजिशन टू ओ बसते पारे, तो साधारणत बाई बेशि बसे। तारपर देखो पाँच नम्बर काजटा कि? सबजेक्टके अबजेक्ट करा, सबजेक्टके अबजेक्ट करा। एई जे आमरा एकटु आगे जे लिखलाम सबजेक्ट थाकले अबजेक्ट करते, हि थाकले सबजेक्ट हिम करब, तै ना? তারপরে সি থাকলে অবজেক্ট আমরা হার করব, দে থাকলে অবজেক্ট আমরা দেম করব, এভাবে সাবজেক্টকে অবজেক্ট করব। অবজেক্টকে সাবজেক্ট তো দেখাইছি প্রথমে, প্রথম কাজ। আচ্ছা, আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে কিভাবে অ্যাকটিভ থেকে প্যাসিভ করে সেটা আমরা আজকে একটু দেখব। তো তোমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আমি আগেই বলেছি টেন্স মূলত বারোটি, মোট নয়টি টেন্সের বয়স হয়। তো আমাদের জানা দরকার যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টু বি ভার্বটা কি। আমরা যখন দুই নম্বর কাজটা করতে যাব, এই যে টেন্স অনুযায়ী টু বি ভার্ব বসাও, এখানে কিন্তু এই দুই নম্বর কাজটা করতে গেলে কিন্তু আমাকে টেন্সটা জানতে হবে এবং ওই টেন্সের টু বি ভার্বও জানা থাকতে হবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টু বি ভার্ব হচ্ছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টু বি ভার্ব হচ্ছে অ্যাম, ইজ, আর। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টু বি ভার্ব কি? অ্যাম, ইজ, আর। তাহলে আমরা এখন এই পাঁচটি কাজ, অ্যাকটিভ থেকে প্যাসিভ করা যে পাঁচটি নিয়ম, এই পাঁচটি নিয়ম প্রয়োগ করে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে তিনটি বাক্য আমরা শিখব। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে প্রথম কাজ কি? অবজেক্টকে সাবজেক্ট করা। বলো তো এই বাক্যে অবজেক্ট কোনটা? এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, তাই না? তাহলে এই অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। অবজেক্ট যদি নাউন হয়, অবজেক্ট যদি নাউন হয় তাহলে নাউন থাকলে ওই নাউনটাকে জাস্ট খালি রিপ্লেস করা, এ লেটারে সাবজেক্ট, এ লেটারে, এ লেটার, তাই না? এবার দুই নম্বর কাজ কি? টেন্স অনুযায়ী টু বি ভার্ব বসানো। আমরা আগে একটু আগে লিখছি, এখানে দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স টু বি ভার্ব কি? টু বি ভার্ব হলো অ্যাম, ইজ, আর।
তাহলে আমরা এখন একটা টু বি ভার্ব বসাই এই লেটারের সাথে টু বি ভার্ব বসবে ইজ এই লেটার ইজ দুই নম্বর কাজ গেল তিন নম্বর কাজ কি ভার্ব থ্রি করা বা পার্টিসিপল ফর্ম করা তাহলে এখন এই রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম কি এ লেটার ইজ রিটেন তারপর চার নম্বর কাজ কি একটা বাই বসানো বাই বসাইলাম পাঁচ নম্বর কাজ কি সাবজেক্টটাকে অবজেক্ট করা সাবজেক্ট মানে কি আছে সি হয়ে গেল আমার অ্যাকটিভ থেকে প্যাসিভ দেখছো এই যে সাবজেক্ট এই যে টু বি ভার্ব এক নম্বর কাজ সাবজেক্ট দুই নম্বর কাজ টু বি ভার্ব তিন নম্বর কাজ ভার্ব থ্রি চার নম্বর কাজ বাই পাঁচ নম্বর কাজ সাবজেক্টকে অবজেক্ট করা আচ্ছা এবার আমরা দুই নম্বরটা দেখি তো দ্য টিচার এটা সাবজেক্ট টিচেস এটা ভার্ব মি এটা অবজেক্ট তাহলে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করি মিটাকে সাবজেক্ট করলে হবে আই এবার টু বি ভার্ব দিলে হবে আই এর সাথে কি এম আই এম এবার টিচার ভার্ব থ্রি কি টট টি এ ইউ জিএসটি টট টি এ ইউ জিএসটি টট আই এম টট চার নম্বর কাজ কি বাই পাঁচ নম্বর কাজ কি সাবজেক্টকে অবজেক্ট করা এই যে দেখো এখানে আইটা অবজেক্টকে সাবজেক্ট করছি টু বি ভার্ব বসাইছি ভার্ব থ্রি করছি চার নম্বর কাজ বাই বসাইছি পাঁচ নম্বর কাজ দ্য টিচার সাবজেক্টকে অবজেক্ট করে দিলাম পাঁচটি কাজ প্রয়োগ হয়ে গেল এবার আমরা এটা এটা করি তো ফার্মার্স প্লাউ দ্য ল্যান্ডস তাহলে যে অবজেক্ট আছে দ্য ল্যান্ডস প্রথম কাজ কি অবজেক্টকে সাবজেক্ট করা তা দ্য ল্যান্ডস এটা সাবজেক্ট করি দ্য ল্যান্ডস তাহলে এখানে টু বি ভার্ব দেই ল্যান্ডসের টু বি ভার্ব আসবে আর তাহলে দুই নম্বর কাজ গেল তিন নম্বর কাজ কি ভার্ব থ্রি করা এই প্লাউয়ের ভার্ব থ্রি করো পি এল ও ইউ জি এইচ ইডি প্লাউড তিন নম্বর কাজ গেল চার নম্বর কাজ কি চার নম্বর কাজ হচ্ছে বাই বসানো তো বাই বসাই পাঁচ নম্বর কাজ কি সাবজেক্টকে অবজেক্ট করা সাবজেক্ট মানে কি আছে ফার্মার্স লিখে দিই ফার্মার্স তো প্রিয় শিক্ষার্থীরা এই হলো তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অ্যাকটিভ থেকে প্যাসিভ করার নিয়ম এবং কিছু প্র্যাকটিস তোমাদের দেখালাম তো আশা করি আজকের ক্লাসটা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছ এবং বাসায় ভালো করে দেখবে তো তোমাদের বাসার কাজ হিসেবে হোমওয়ার্ক হিসেবে তোমাদের এই আজকের ক্লাসটাই আমি বাসার কাজ হিসেবে রেখে দিলাম অর্থাৎ তোমরা আজকে ভালো করে বাসায় অ্যাকটিভ থেকে প্যাসিভ করার যে পাঁচটি নিয়ম এই পাঁচটি নিয়ম ভালো করে পড়বে এবং এখানে যে তিনটি বাক্য আমি প্র্যাকটিস করালাম এই তিনটি বাক্য আবার নিজে নিজে করার চেষ্টা করবে এবং এগুলি বাসায় হোমওয়ার্ক হিসাবে করতে গিয়ে যদি তোমরা বাসায় কোনো এগুলি করতে গিয়ে কোনো সমস্যায় পড়ো বা কোনো জায়গায় বুঝতে তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে আমি অবশ্যই তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে তোমাদের এই কমেন্ট বক্সের সমস্যাগুলির সমাধান দেওয়ার চেষ্টা করব তো প্রিয় শিক্ষার্থীরা ভালো থেকো সুস্থ থেকো সুন্দর থেকো সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করলাম আল্লাহ হাফেজ